কোনো ব্যাপার না, হতেই পারে, তাই না? হবে হবে, একটা জোরে হাতে তালি হবে, একদম হতেই হবে। শান্ত হয়ে গেল কেন? আর এই যে সবাই ঘোমটা ঘোমটা নিয়ে বসে আছো কেন? এত কিসের লজ্জা? হ্যাঁ, আকাশে কি? ও আচ্ছা, তাই নাকি? তাহলে এত কিসের লজ্জা বলো তো এদের? জামাই ভালো হয়নি মনে হয় নাকি? আরে মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। বাদিকে ছেলেগুলো সব কোথায়? এবার একটু ভাই নাচ হচ্ছিল, একটা বললো এই দিদি এই গানটা করো, ওই দাও বাবা আমার আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম খাওয়া হয়েছে, একটু কি নাচ হবে? তোমাদের বলি এরকমই বসন্ত থাকুক, ফাগুন থাকুক, ফাগুনের মোহনায়